আসসালামু আলাইকুম। আবারও আরেকটি ব্লগ নিয়ে স্বাগতম। আমি মোহাম্মদ আরিফুল হক, ট্রাভেল বার্ডস বিডি থেকে। আজকে নিয়ে এসেছি আপনাদের আন্ডার ওয়াটার পার্কে, পাতায়াতে। আজকে আপনাদের দেখাবো মাটির নিচে একটি ওয়াটার পার্ক। তো শুরুতেই আমরা টিকিট কাটি। এখানে ফরেনারদের জন্য আলাদা টিকিট এবং লোকালদের জন্য আলাদা টিকিট। তো এখানে টিকিটের মূল্য হচ্ছে 500 বাট, চাইল্ড 300 বাট। আর হচ্ছে আমরা আমাদের ট্যাক্সি ড্রাইভার দিয়ে টিকিট কাটি। ট্যাক্সি ড্রাইভাররা একটু ডিসকাউন্টে টিকিট কাটতে পারে। আপনারা চাইলেও আপনাদের যেই গাড়ির ড্রাইভার আছে বা এখানে লোকাল যে গাইড আছে তাদের মাধ্যমে আপনারা টিকিট করতে পারেন, সেই ক্ষেত্রে কিছু ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। চলুন প্রবেশ করি আমরা। আর আমরা হচ্ছে করোনার কিছু পরেই চলে আসছিলাম, সেই জন্য এখানকার মোটামুটি ভালো ভ্যাকসিন বা আদার্স ওরা মেনটেন করছিল। দেখুন, একটা লোক সাপ নিয়ে দাঁড়িয়ে আছে। 100 বাটের বিনিময়ে সাপ আপনার কাছে দিবে। অনেক সুন্দর সুন্দর মাছ এখানে রয়েছে, অনেক প্রজাতির মাছ, অনেক বড় বড় মাছ রয়েছে এখানে। মোটামুটি একটি উপভোগ করার মতো একটি আন্ডার ওয়াটার পার্ক। ফ্যামিলি, পরিবার, বন্ধু সবাইকে নিয়ে চলে আসবেন এখানে। পাতায়াতে আসলে অবশ্যই এই আন্ডার ওয়াটার পার্কটি ঘুরে যাবেন। চলুন।